আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আপনাদের ইউকেতে স্নো স্টর্ম। আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা, এত ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এখন -6 চলতেছে। সো -6-এ দেখেন গাছের কোনো পাতা নেই, শুধু আইস জমে আছে। আর কি পরিমাণ স্নো পড়তেছে, লোক এগুলো সব হোয়াইট হয়ে গেছে একবারে। দেখেন গাছগুলোর কি অবস্থা, একেবারে বৃষ্টির পানির মতো স্নো পড়তেছে। বাট স্নো যখন পড়ে তখন প্রকৃতির সৌন্দর্যটা অনেক বেড়ে যায়। বাট এই সৌন্দর্য উপভোগ করতে গেলে আপনাকে খুব হ্যাভি জ্যাকেট পরে তারপর আসতে হবে। দেখেন আমি হেঁটে আসছি যেখান দিয়ে, একবারে পায়ের ছাপ পড়ে গেছে। আমাদের আশেপাশে যে হাউসগুলো আছে এগুলো ঢেকে গেছে একবার স্নোর চাদরে, এত স্নো পড়তেছে। গাছগুলোর অবস্থা দেখেন। আজকে সারা রাত এইভাবে স্নো পড়বে এবং মর্নিং আমরা দেখব হাঁটু পর্যন্ত স্নো হয়ে গেছে। থ্যাংক ইউ গাইস, আই এম সো কোল্ড। চলে যাচ্ছি এখন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।